স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। টিকটক ও লাইকের মতো নতুন একটি অ্যাপস স্ন্যাক ভিডিও বাংলাদেশে লঞ্চ হয়েছে, যেটা কিনা প্রচারের জন্য অ্যাকাউন্ট করলে 30 টাকা এবং প্রতি রেফারে থাকছে 90 টাকা। এছাড়াও ভিডিও দেখে আয় করার সুযোগ রয়েছে। তথ্যটি সত্য কিনা তা জানার জন্য আমি আমার স্ন্যাক ভিডিওতে যাব। আমি স্ন্যাক ভিডিওটি ওপেন করতেছি। স্ন্যাক ভিডিও ওপেন করা হলে আমি আমার প্রোফাইলে যাব। প্রোফাইলে গিয়ে আমি কয়েনে যাচ্ছি। দেখেন, আমি গতকাল কিন্তু আমি আমার স্ন্যাক ভিডিওটি ওপেন করেছি। আমি এই একদিনে 17 টাকার উপরেই আমার রয়েছে। আর আমার কাছে এখনও কয়েন রয়েছে 4,15,833, যেটা কিনা আবার আজ রাতের মধ্যে টাকায় পরিণত হবে। আমি ইনভাইট করেছিলাম 9 জন ফ্রেন্ডকে। তাদের কাছ থেকে আমি অলরেডি 90 টাকা পেয়ে গেছি এবং টোটাল তাদের কাছ থেকে আমি পাবো 810 টাকা। আমি একটু উপরে গেলে আমি যাদেরকে ইনভাইট করেছিলাম তাদের কাছ থেকে আমি কত টাকা পেয়েছি, কিভাবে তাদের কাছ থেকে টাকা পেয়েছি, সেগুলো ডিটেলস কিন্তু আমরা পেয়ে যাব। এবং আমরা যদি আরও দেখি তাহলে আমরা 90 টাকা যে রেফার করে পাবো তাদের কাছ থেকে 3টি স্টেপে আমাদের টাকাটা দেওয়া হবে। এই 3টি স্টেপ কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো যদি আমরা চাই তাহলে অল্প সময় এই স্ন্যাক ভিডিও থেকে ভালো একটা আয় করা যায়। তাই চলেন দেরি না করে আমরা দেখি কিভাবে একটি স্ন্যাক ভিডিও আইডি ক্রিয়েট করা যায়। লেটস গো। আমি আমার ভিডিও ডেসক্রিপশানে স্ন্যাক ভিডিও লিঙ্কটি দিয়ে রাখবো। সেখানে গিয়ে লিঙ্কে ক্লিক করলে এ ধরনের একটি পেজ পাবেন। তারপর আপনারা গেট মানি অপশানে যাবেন। গেট মানি অপশানে ক্লিক করলে আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। সেখান থেকে স্ন্যাক ভিডিও এই অ্যাপসটি ইনস্টল করবেন। আপনারা চাইলে প্লে স্টোর থেকেও সরাসরি অ্যাপসটি ইনস্টল করতে পারবেন, তবে বেশি অফার পাওয়ার জন্য ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে করার চেষ্টা করবেন, যাতে পরে কোনো সমস্যায় না পড়তে হয়। অ্যাপসটি ইনস্টল হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে আমরা ওপেন করব অ্যাপসটি। তারপর আপনার কাছে এই ধরনের একটি অ্যাড শো করবে। যদি আপনি সিলেক্ট করতে চান কোনো কিছু সিলেক্ট করবেন, না হলে এটি স্কিপ করে যাবেন। গেট মানি অন ইনভাইট ফ্রেন্ড, আর্ন মানি। এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি আপনার ফ্রেন্ডকে ইনভাইট করতে বলবে। যদি আপনি এখন এটি না চান তাহলে আপনি সরাসরি আপনার প্রোফাইলে যাবেন। প্রোফাইলে গেলেই আপনাকে সাইন ইন করতে বলবে। তো আমরা যেহেতু এটি আপনি ফেসবুক দ্বারা সাইন আপ করতে পারবেন, ফোন দ্বারা করতে পারবেন, আপনি যদি চান জিমেল দ্বারা তাও করতে পারবেন, আবার লাইন অ্যাপস দ্বারাও করতে পারবেন। আমি যেহেতু ফোন নাম্বার দ্বারা করবো তাই আমি ফোন নাম্বারের অপশানটি বেছে নিচ্ছি। এখানে এসে আপনি আপনার ফোন নাম্বারটি দিবেন। আমাদের অপেক্ষা করতে হবে কোড আসার আগ পর্যন্ত।
তারপর আপনাকে এখানে জন্ম তারিখ দিতে হবে, আপনার জন্ম তারিখটি আপনি বসায় দেবেন। তারপরে আপনাকে আপনার জেন্ডার সিলেক্ট করতে হবে, যদি আপনি ফিমেল হয়ে থাকেন ফিমেল সিলেক্ট করবেন, যদি মেল হয়ে থাকেন মেল সিলেক্ট করবেন। তারপরে নেক্সট। তাহলে আপনার প্রোফাইলটি কমপ্লিট হয়ে যাবে। এখানে আপনি আপনার প্রোফাইলটি এডিট করতে পারবেন, আপনার ছবি দিতে পোস্ট করতে পারবেন। যদি পরে করতে চান তাহলে আপনি এখানে সরাসরি কয়েনে এসে ক্লিক করবেন। কয়েনে এখানে ক্লিক করার পর আপনাকে এখানে দেখাবে ইনপুট দ্য ইনভাইটেশন কোড, এখানে গো অপশানে ক্লিক করবেন। এখানে এসে আপনারা দিবেন 196.043.269। আবার বলছি, এখানে এসে যেটা বসাতে হবে সেটা হচ্ছে 196.043.269। তারপরে বাইন্ড নাও এই অপশানে ক্লিক করবেন। তারপরে নিচে এসে লাইক টু ভিডিও, দুটি ভিডিওতে আপনি যদি লাইক করেন তাহলে 1000 কয়েন পাবেন। এখানে এসে গো অপশানে যাবেন। নতুন একটা গান বেরিয়েছে, পুরাই ভাইরাল গান, ওই গান দিয়ে অনেকটা ভিডিও করুন, আমাকে ভিডিও ভাইরালের। তারপরে আপনার পছন্দ মতো ভিডিওগুলোতে লাইক করবেন। তারপরে ফলো দুই ইউজার, তাহলে দুইজন ব্যক্তিকে ফলো করলেও আপনি 1000 কয়েন পাবেন। আবারও এখানে যাবেন। তারপরে আপনি আপনার ফ্রেন্ডকে ইনভাইট করতে পারবেন, আর ইনভাইট করলেই আপনি পেয়ে যাবেন 90 টাকা। ইনভাইট করার জন্য আপনি ইনভাইট অপশানে ক্লিক করবেন। এসে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কিসের মাধ্যমে আপনার ফ্রেন্ডকে ইনভাইট করবেন। যদি ইমোর মাধ্যমে করেন তাহলে ইমোকে সিলেক্ট অপশান বেছে নেবেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে করতে পারবেন, ফেসবুকের মাধ্যমে করতে পারবেন, মেসেঞ্জারের মাধ্যমে করতে পারেন। আপনি আবার লিঙ্কটি কপি করে অন্য আদার্স সোশ্যাল মিডিয়াতেও করতে পারবেন। যেহেতু আমি মেসেঞ্জারে করব তাই মেসেঞ্জার অপশানটি বেছে নিচ্ছি। তো এভাবে এসে আপনি আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারেন। ইনভাইট করা হলে আপনার ফ্রেন্ড যদি এই লিঙ্কটি থেকে এই স্ন্যাক ভিডিও অ্যাপসটি ইনস্টল করে তাহলে আপনি 90 টাকা পেয়ে যাবেন। তো এভাবেই আপনি বাড়িতে বসে থেকেও ভালো একটি আয় করতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো থাকে একটি লাইক করবেন, আর যদি একটি ভালো তো এই পর্যন্ত। যদি ভালো লাগে একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ আবারও সবাইকে।